সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। রিপন ভ্লগস থেকে আপনাদের স্বাগতম। তো আজকে আরেকটা গানের ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। তো স্ক্রিনে গানটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ইন্ডিয়ার তৈরি সুশান্ত দাস ব্রাদার্স লিমিটেড এসডিবি ক্লাসিক 45। আমি যদি গানটা আপনাদের একটু ভালোভাবে দেখাই, দেখতে পাচ্ছেন একদম ব্র্যান্ড নিউ। আর গানটা মূলত আমার কাছে আছে, আপনারা চাইলে অনায়াসে গানটা ক্রয় করতে পারেন। গানটার প্রাইস হচ্ছে 23,000 ফিক্সড। যারা নিতে আগ্রহী আমার ডেসক্রিপশন বক্সের নাম্বার দেওয়া থাকবে, ওখান থেকে যোগাযোগ করে নেবেন। গানটার লোকেশন হচ্ছে কুষ্টিয়া জেলা দৌলতপুর থানা। আপনারা এসে দেখে নিয়ে যাবেন। এটা হচ্ছে অরিজিনাল এসডিবি। আসলে ভিডিওতে যতটুকু দেখানো সম্ভব আমি আপনাদের ততটুকুই দেখাই। দেখতে পাচ্ছেন আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যাতে পরবর্তী ভিডিওগুলো সবার আগে দেখতে পান। আর প্রত্যেকটা নাট দেখতে পাচ্ছেন, কোথাও বা কোনো ঘিস বা লিকের এরকম কিছু নাই, আপনারা অনায়াসে নিতে পারেন। এইটা একটু চেঞ্জ করছে, এটা সাইলেন্সার মোড করছে। রিয়ার সাইডটা দেখতে পাচ্ছেন একটু আলাদা আগেকার গলার চাইতে। তো সব মিলিয়ে গানটা অনেক ফ্রেশ, আপনারা চাইলে অনায়াসে নিতে পারেন। তো আজ এই পর্যন্ত, পরবর্তী কোনো ভিডিও আপনাদের মাঝে আবার দেখা হবে ইনশাল্লাহ।